শুভ সন্ধ্যা। শ্রদ্ধেয় দেবযানী মজুমদার, রবিনন্দনের সদস্যবৃন্দ এবং উপস্থিত সুধীজনকে 2021 সালের শুভকামনা জানাই। কোভিড-19 প্যান্ডেমিক আমাদের নতুন করে জীবনযাপন করতে শিখিয়েছে। তাই অন্য বছরের প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের পরিবর্তে এই বছর ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমরা মিলিত হয়েছি। আশা করি আগামী দিনে আমরা পুরনো নিয়মে আবার ফেরত যাব। আমি রবিনন্দনের একজন সাধারণ সদস্য মাত্র, সঙ্গীতের বিশেষ অনুরাগী এবং সেই আকর্ষণে আপনাদের সঙ্গে একত্রিত হয়েছি। যাই হোক, বক্তব্য দীর্ঘ না করে আসুন আমরা এই মনোগ্রাহী অনুষ্ঠানটি উপভোগ করি। নমস্কার। আমি গৌতম চৌধুরী বলছি। বর্ষশেষ, রবীন্দ্রনাথ ঠাকুর। ঈশানের পুঞ্জ মেঘ অন্ধ বেগে ধেয়ে চলে আসে, বাধা বন্ধ হারা গ্রামান্তের বেনুকুঞ্জে নীলাঞ্জন ছায়া সঞ্চারিয়া হানি দীর্ঘ ধারা। বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান। গাহিতে চাহি চাহিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। ধূসর পাংশুল মাঠ, ধেনুগণ ধায় ঊর্ধ্ব মুখে, ছুটে চলে চাষি, তরিতে নামায় পাল নদী পথে। ত্রস্ত তরি যত তীর প্রান্তে আসি, পশ্চিমে বিচ্ছিন্ন মেঘে সায়াহ্নের পিঙ্গল আভাস রাঙাইছে আঁখি। বিদ্যুৎ বিদীর্ণ শূন্যে ঝাঁকে ঝাঁকে উড়ে চলে যায় উৎকণ্ঠিত পাখি। আনন্দে আতঙ্কে মিশি, ক্রন্দনে উল্লাসে গরজিয়া মত্ত হাহারবে ঝঞ্ঝার মঞ্জির বাঁধি উন্মাদিনী কাল বৈশাখীর নৃত্য হোক তবে। ছন্দে ছন্দে পদে পদে অঞ্চলে আবর্ত আঘাতে উড়ে হোক ক্ষয় ধূলি সম তৃণ সম পুরাতন বৎসরে যত নিষ্ফল সঞ্চয়। হে নূতন, এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি, পুঞ্জ পুঞ্জ রূপে ব্যক্ত করি, লুপ্ত করি স্তরে স্তরে স্তবকে স্তবকে ঘন ঘোর স্তূপে।
কোথা হতে আচম্বিতে মুহূর্তেকে দিক দিগন্তর করি অন্তরাল স্নিগ্ধ কৃষ্ণ ভয়ঙ্কর তোমার সঘন অন্ধকারে রহ ক্ষণকাল তোমার ইঙ্গিত যেন ঘন গুড় ভ্রুকুটির তলে বিদ্যুতে প্রকাশে তোমার সঙ্গীত যেন গগনের শত ছিদ্র মুখে বায়ু গর্জে আসে তোমার বর্ষণ যেন পিপাসারে তীব্র তীক্ষ্ণ বেগে বিদ্ধ করি হানে তোমার প্রশান্তি যেন সুপ্ত শ্যাম ব্যক্ত সুগম্ভীর স্তব্ধ রাত্রি আনে এবার আসনি তুমি বসন্তের আবেশ হিল্লোলে পুষ্পদল চুমি এবার আসনি তুমি মর্মরিত কুজনে গুঞ্জনে ধন্য ধন্য তুমি রথচক্র ঘর ঘরিয়া এসেছ বিজয়ী রাজ সম গর্বিত নির্ভয় বজ্র মন্তে কি ঘষিলে বুঝিলাম নাই বুঝিলাম জয় তব জয় তোমারে প্রণমী আমি হে ভীষণ সুসিদ্ধ শ্যামল অক্লান্ত অম্লান সদ্যজাত মহাবীর কি এনেছ করিয়া বহন কিছু নাহি জানো উড়েছে তোমার ধ্বজা মেঘরন্ধ্রচ্যুত তপনের জলদর্চি রেখা করজোরে চেয়ে আছি ঊর্ধ্বমুখে পড়িতে জানি না কি তাহাতে লেখা এ কুমার হাস্য মুখে তোমার ধনুকে দাও টান ঝনন রানন বক্ষের পঞ্জর ভেদি অন্তরেতে হোক কম্পিত সুতীব্র সনন হে কিশোর তুলে লও তোমার উদার জয় ভেরি করহ আহ্বান আমরা দাঁড়াবো উঠি আমরা ছুটিয়া বাহিরিব অর্পিব পরাণ যাব না পশ্চাতে মোরা মানিব না বন্ধন ক্রন্দন হেরিব না দিক গণিব না দিনক্ষণ করিব না বিতর্ক বিচার উদ্দাম পথিক মুহূর্তে করিব পান মৃত্যুর ফেনিল উন্মত্ততা উপকণ্ঠ ভরি ক্ষীর্ণ শীর্ণ জীবনে শত লক্ষ ধিক্কার লাঞ্ছনা উৎসর্জন করি শুধু দিন যাপনের শুধু প্রাণ ধারণের গ্লানি শরমের ডালি নিশি নিশি রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ কলহ সংশয় সহে না আর জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয় যে পথে অনন্ত লোক চলিয়াছে ভীষণ নীরবে সে পথ প্রান্তের এক পার্শ্বে রাখো মোরে নিরখিব বিরাট স্বরূপ যুগ যুগান্তের সেন সম অকস্মাৎ ছিন্ন করে ঊর্ধ্বে লয়ে যাও পঙ্ককুণ্ড হতে মহান মৃত্যুর সাথে মুখোমুখি করে দাও মোরে বজ্রের আলোতে তারপরে ফেলে দাও চূর্ণ করো যাহা ইচ্ছা তব ভগ্ন করো পাখা যেখানে নিক্ষেপ করো ঋতপত্র চ্যুত পুষ্পদল ছিন্ন ভিন্ন শাখা ক্ষণিক খেলনা তব দয়াহীন তব দস্যুতার লুণ্ঠন বিশেষ সেথা মোড়ে ফেলে দিও অনন্ত তুমিষ্ট সেই বিস্তৃতির দেশ নবাঙ্কুর ইক্ষু বনে এখনো ঝরেছে বৃষ্টি ধারা বিশ্রামবিহীন মেঘের অন্তর পথে অন্ধকার হতে অন্ধকারে চলে গেল দিন শান্ত ঝড়ে ঝিল্লি রবে ধরণীর স্নিগ্ধ গন্ধোচ্ছ্বাসে মুক্ত বাতায়নে বৎসরের শেষ গান সাঙ্গ করে দিনু অঞ্জলিয়া নিশীথ গগনে। নমস্কার। প্রতিদিন আমি জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে প্রতিদিন আমি জীবন স্বামী পরিজোর করো হে ভুবনেশ্বর দাঁড়াবো
দিদিকে আমার প্রণাম জানাই, আর রবিনন্দনের সকল সহচর সহচরীদের আমার আন্তরিক শুভেচ্ছা। আজ অনেক দিন পরে এই সন্ধ্যায় আমরা মিলিত হতে এসেছি। এই সুন্দর সন্ধ্যায় আমি কিছু বলতে এসেছি। তো রবীন্দ্রনাথেরই বাণীতে, সুরে, তালে, ছন্দে আজকে আমার নিবেদন। কিছু বলবো বলে এসেছি রে, রইল যে না বলে, কিছু বলবো বলে এসেছি রে। দেখিলাম খোলা বাতায়নে মালা গাঁথো, আপন মনে মালা গাঁথো। গাও গুন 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 জড়িয়া জ্যোতি, কুড়ি নিয়ে কুলে কিছু বলবো বলে এসেছি রে, রইল যে না বলে, কিছু বলবো বলে এসেছি রে। সারা আকাশ তোমার দিকে চেয়েছিল, অনিমিষে সারা আকাশ মেঘ ছেড়া আলো এসে পড়েছিল, আলোক এসে পড়েছিল। মেঘ ছেড়া আলো এসে পড়েছিল, আলোক এসে পড়েছিল। বাদল মেঘে মৃদুল হাওয়ায় অলক দোলে, কিছু বলবো বলে এসেছি রে, রইল যে না বলে, কিছু বলবো বলে এসেছি রে। দেখিলাম খোলা বাতায়নে মালা গাঁথো, আপন মনে মালা গাঁথো। গাও গুন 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 জড়িয়া জ্যোতি, কুড়ি নিয়ে কুলে কিছু বলবো বলে এসেছি রে, রইল যে না বলে, কিছু বলবো বলে এসেছি রে। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার।
তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। নদীর জলে থাকি রে কান পেতে কাপে রে প্রাণ পাতার মরমরেতে। নদীর জলে থাকি রে কান পেতে কাঁপে রে প্রাণ পাতার মরমরেতে। মনে হয় যে পাবো বুঝি ফুলের ভাষা যদি খোঁজে রে। মনে হয় যে পাবো বুঝি ফুলের ভাষা যদি খোঁজে রে। যে পথ গেছে সন্ধ্যা তারার মাঝে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। নির্জন রাতে নিঃশব্দ চরণ পাতে কেন এলে দুয়ারে মম স্বপ্নের ধন সম এ যে দেখি তব কণ্ঠের মালা এ কি গেছো ফেলে নির্জন রাতে জাগালে না শিয়রে দীপ জেলে কেন এলে এলে ধীরে ধীরে নিদ্রার তীরে তীরে চামেলির ইঙ্গিত আসে যে বাতাসে। লজ্জিত গন্ধ মেলে কেন এলে নির্জন রাতে। বিদায়ের যাত্রা কালে পুষ্প ঝরাবো কুলের ডালে দক্ষিণ পবনের প্রাণে রেখে গেলে বলনি যে কথা কানে কানে। বিরহ বারুদ অরুণ আভার আভাসে রাঙায়ে গেলে কেন এলে নির্জন রাতে নিঃশব্দ চরণ পাতে কেন এলে দুয়ারে মম সব
স্বপ্নের ধন সম এ যে দেখি তব কণ্ঠের মালা এ কি গেছো ফেলে নির্জন রাতে। আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি অন্ধকারে হঠাৎ তারে দেখি মহা আপন সে কি আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি যাবে দুর্দাম ঝাড়ে পাগল ফুলে পড়ে যাবে দুর্দাম ঝাড়ে পাগল ফুলে পড়ে কার সে নয়ন পারে নয়ন যায় গো থেকে মহা আপন সে কি আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি যখন আসে পরম লগন তখন গগন মাঝে তাহার ভিড়ে বাজে তখন গগন মাঝে বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে আমন্ত্রণের বাণী যায় হৃদয়ে লিখি মহা আপন সে কি আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি অন্ধকারে হঠাৎ তারে দেখি মহা আপন সে কি আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি আজ যেমন করে গাইছে আকাশ তেমনি করে গাও গো আজ যেমন করে গাইছে আকাশ তেমনি করে গাও গো আজ যেমন করে আজ যেমন করে চাইছে আকাশ
তেমনি করে চাও গো আজ যেমন করে। আজ হাওয়া যেমন পাতায় পাতায় মরিয়া বনকে কাদায়। হাওয়া যেমন পাতায় পাতায় মরিয়া বনকে কাদায়, তেমনি আমার বুকের মাঝে তেমনি আমার বুকের মাঝে কাঁদিয়া কাঁদাও গো আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো আজ যেমন করে। নমস্কার, আমি কবিগুরুর শেষের কবিতা থেকে একটি আবৃত্তি পাঠ করছি। কালীর যাত্রা ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার পথের প্রান্তে, বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সে সত্য মোর, সে মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারি আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালীর যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহার আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে।
তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে যা মোর ধুলির ধন, যা মোর চোখের জলে ভেজে। আজ তুমি নিজে হয়তো করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমারে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিশায় সকলে। এবার পুজোয় তারে আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান। তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। নমস্কার, আমি শবরী নাগদাস। আমি আজ মায়ার খেলা গীতিনাট্য থেকে একটি গান পরিবেশন করছি, বলি বারবার ফিরে যাও। বলি বারবার ফিরে যায়, বলি বারবার ফিরে আসে, বলি
গায়ে মাঝে তোমার দুয়ারে খোলার ধ্বনি ওই গো বাজে। চরণ ধনি শুনি রঘুনাথ, জীবন তীরে কত নীরব নির্জনে কত মধু শুনিলে। চরণ ধনি শুনি রঘুনাথ, জীবন তীরে কত নীরব নির্জনে কত মধু শুনিলে। চরণ ধ্বনি শুনি রঘুনাথ, গগনে গ্রহ তারাজয় অনিমেষে জাহিরায়। গগনে গ্রহ তারাজয় অনিমেষে জাহিরায়। ভাবনা স্রোত হৃদয়ে একান্তে ধীরে। চরণ ধ্বনি শুনি রঘুনাথ। চাহিয়া রহি আখি মম তৃষ্ণাতুর পাখি সম। শ্রবণম রয়েছি মেরি চিত্ত গভীরে। চাহিয়া রহি আখি মম তৃষ্ণাতুর পাখি সম। শ্রবণম রয়েছি মেরি চিত্ত গভীরে। কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদয় মাঝে। কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদয় মাঝে। ভুলিব সব দুঃখ সুখ ডুবিয়া আনন্দ নীরে। চরণ ধ্বনি শুনি রঘুনাথ, জীবন তীরে কত নীরব নির্জনে কত মধু শুনিলে। চরণ ধ্বনি শুনি রঘুনাথ। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত গৌরবান্বিত বোধ করছি। এর জন্য আমি আমার পরম শ্রদ্ধেয়া দেবযানী কাকিমাকে অশেষ কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি যে আমাকে এই সুযোগটা করে দেবার জন্য। এবং এছাড়াও আমি প্রণাম নিবেদন করছি যুক্তরাষ্ট্র প্রবাসী শ্রদ্ধেয় অম্লান বসু মহাশয়কে। রবিনন্দন সঙ্গীতায়ন সংস্থা দক্ষিণ কলকাতার একটি প্রসিদ্ধ নাম। এই সঙ্গীতায়ন সংস্থা থেকে দেবযানী কাকিমা রবীন্দ্রনাথের বাণী,
রবীন্দ্রনাথের সঙ্গীত গান প্রচারে যে অনবদ্য ভূমিকা পালন করে চলেছেন তা সত্যি অত্যন্ত প্রশংসনীয়। আশা করি যত দিন এগোবে তিনি তার এই পদক্ষেপটা আরও এগিয়ে নিয়ে যাবেন এবং এই সঙ্গীতায়ন সংস্থা থেকে কত গুণী শিল্পী বেরোচ্ছেন রবীন্দ্রসঙ্গীত অথবা রবীন্দ্রনাথের গানকে প্রচারের কার্যে। আশা করি যত দিন যাবে এই সঙ্গীতায়ন সংস্থা আরও ভালো হবে এবং এর সমৃদ্ধি লাভ করবে। আমার তরফ থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমি সর্বদা প্রস্তুত। এবং অবশেষে আবার বলছি, এই সঙ্গীতায়নের আমি সর্বাঙ্গীন শ্রীবৃদ্ধি কামনা করি। দেবযানী কাকিমাকে আমার প্রণাম নিবেদন করছি এবং অম্লান বসু মহাশয়কেও একই জিনিস আমি নিবেদন করছি। আমার সশ্রদ্ধ প্রণাম। ধন্যবাদ। নদিয়া কোন বেগে পাগল পাড়ায় আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারায় নদিয়া কোন বেগে পাগল পাড়ায় আমি সদা অচল থাকি গভীর চলা গোপন রাখি আমি সদা অচল থাকি গভীর চলা গোপন রাখি আমার চলা নবীন পাতায় আমার চলা ফুলের ধারায় নদিয়া কোন বেগে পাগল পাড়ায় আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারায় নদিয়া কোন বেগে পাগল পাড়ায় নদিয়া কোন বেগে পাগল পাড়া পথে পথে বাহির হয়ে আপন হারায় নদী আপন বেগে পাগল পাড়া আমার চলা যায় না বলা আলোর পানে প্রাণের চলা আমার চলা যায় না বলা আলোর পানে প্রাণের চলা আকাশ বোঝে আনন্দ তার বোঝে নিশার নীরব তারা নদিয়া কোন বেগে পাগল পাড়ায় আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারায় নদিয়া কোন বেগে পাগল পাড়ায়। নমস্কার, আমি শ্রাবণী নাগ। আমি যে গানটি গেয়ে শোনাচ্ছি সেটি একটি ব্রহ্মসঙ্গীত মাঘোৎসবে গীত এবং স্বামীজির অত্যন্ত প্রিয় একটি গান, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। গানটি একটি ব্রহ্মসঙ্গীত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে
মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। নমস্কার, আমি কেকা গাঙ্গুলি। আমি রবিনন্দনের একজন সদস্য। আমি আজকে আপনাদের সামনে তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা এই গানটি গাইবার চেষ্টা করব। রবীন্দ্রনাথের প্রচুর গান, অনেক লেখা, সাহিত্যের বিরাট সম্ভার। তো এই গানটি সম্পর্কে যেটুকু জানা যায় যে স্বামী বিবেকানন্দ তিনি অত্যন্ত সুগায়ক, সুবাদক ছিলেন এবং ওনার সন্ন্যাসী রূপের কথা তো আমরা প্রত্যেকেই জানি। তো রামকৃষ্ণের সাথে, ভগবান ঠাকুর শ্রী রামকৃষ্ণের সাথে তার যখন প্রথম সাক্ষাৎ হয়েছিল তখন তিনি তাকে এই গানটি করে শুনিয়েছিলেন। আমি আজকে এই গানটি করার চেষ্টা করছি। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এই হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এই হৃদি, অমনি ও মুখ হেরি সরমে সে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, দিনের বেলায় বাঁশি তোমার বাজি
এখন আকাশ ম্লানো হলো, ক্লান্ত দিবা চক্ষু বোঝে পথে পথে ফেরাও যদি মরব তবে মিথ্যা খোঁজে। এখন আকাশ ম্লানো হলো, ক্লান্ত দিবা চক্ষু বোঝে পথে পথে ফেরাও যদি মরব তবে মিথ্যা খোঁজে। বাহির ছেড়ে ভিতরেতে আপনি লহ আসন পেতে। বাহির ছেড়ে ভিতরেতে আপনি লহ আসন পেতে। তোমার বাঁশি বাজাও আসি, আমার প্রাণের অন্তঃপুরে। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। গানের পরশ প্রাণে এলো, আপনি তুমি রইলে দূরে। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। সহসা ডালপালা তোর পুতলা যে, ও চাপা ও করবি। সহসা ডালপালা তোর পুতলা যে, ও চাপা ও করবি। কারে তুই দেখতে পেলি আকাশ মাঝে, জানি না যে জানি না যে। সহসা ডালপালা তোর তলা যে, ও চাপা ও করবি। সহসা ডালপালা তোর তলা যে, ও চাপা ও করবি। কোন সুরের মাতন হাওয়ায় এসে বেড়ায় ভেসে, ও চাপা ও করবি। কোন সুরের মাতন হাওয়ায় এসে বেড়ায় ভেসে, ও চাপা ও করবি। কার নাচনের নুপুর বাজে, জানি না যে জানি না যে। সহসা ডালপালা তোর তলা যে, ও চাপা ও করবি। সহসা ডালপালা তোর তলা যে, ও চাপা ও করবি। তোরে ক্ষণে ক্ষণে চমক লাগে, কোন জানার ধ্যান তোমার মনে জাগে। ক্ষণে ক্ষণে চমক লাগে, কোন জানার ধ্যান তোমার মনে জাগে। কোন রঙের মাতন উঠল দুলে ফুলে ফুলে, ও চাপা ও
জানি না যে জানি না যে সহসা ডালপালা তরুতলা যে ও চাপা ও করবি সহসা ডালপালা তরুতলা যে ও চাপা ও করবি
নমস্কার, শুভ সন্ধ্যা। রঘুনন্দন আয়োজিত আজকের এই সাংগীতিক সন্ধ্যায় আমাদের শ্রদ্ধেয় দিদি দেবযানীদিকে আমাদের প্রণাম জানিয়ে আজকের নিবেদন শুরু করছি ফোঁটা ফুলের মেলা। কবি বলেছেন, আসবে যে সে স্বর্ণরথে, জাগবি কারা রিক্ত পথে, পৌষ রজনী তাহার আশায় আয় আয় আয়। বসন্তের প্রারম্ভে আমরা প্রেম এবং বসন্ত উপপর্যায়ের কয়েকটি গান সাজিয়ে নিয়েছি পরিবেশন করব বলে আমাদের আজকের নিবেদন ফোঁটা ফুলের মেলা। পূর্ণ চন্দ্রে লিপি তব হে পূর্ণ, পাঠালে নিমন্ত্রণে, বসন্ত দোলের নৃত্যে দক্ষিণ বায়ুর আলিঙ্গনে, মল্লিকার গন্ধোল্লাসে বকুলের মত্ততায়, বেণুবন বীথিকায় পলাশের গরিমায়। আজ আমার পরিবেশনায় বেহাগ পরজ রাগাশ্রিত কবিগুরুর প্রকৃতি পর্যায়ের একটি গান, উপপর্যায় বসন্ত। গানটি কবিগুরু রচনা করেছিলেন শান্তিনিকেতনে বসে। রচনাকাল 5ই ফাল্গুন 1923 খ্রিস্টাব্দ। আমার আহ্বান যেন অভ্রভেদী তব জটা হতে, উত্তারি আনিতে পারে নির্ঝরিত রস সুধাস্রোতে। আমি এখন যে গানটি পরিবেশন করব সেটি প্রকৃতির প্রতিশোধ সংগ্রহের একটি গান, খাম্বাজ রাগাশ্রিত, রচনাকাল 1884 খ্রিস্টাব্দ। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে,
বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে মানবিকার ভাসিয়ে দিয়ে চলো চলো কুঞ্জ মাঝে মান করে থাকা আজ কি সাজে বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে আজ কোকিলে গেয়েছে কুহু মোহর মোহর কোকিলে গেয়েছে কুহু মোহর মোহর কাননে ওই বাঁশি বাজে মান করে থাকা আজ কি সাজে বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে আজ মধুরে মিশামি মধু পরাণ বধূ মধুরে মিশামি মধু পরাণ বধূ চাঁদের আলোয় ওই বিরাজে মান করে থাকা আজ কি সাজে বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে মানবিকার ভাসিয়ে দিয়ে চলো চলো কুঞ্জ মাঝে মান করে থাকা আজ কি সাজে বনে এমন ফুল ফুটেছে মান করে থাকা আজ কি সাজে অবসাদী যেন অন্য মনে তাল ভঙ্গ নাহি করি তব নামে আমার আহ্বান জ্বরের স্তব্ধতা ভেদি উৎসারিত করে দিক গান আমি গাইছি পুষ্প বনে পুষ্প নাহি আছে অন্তরে গানটি প্রেম পর্যায়ে আর খেমটা তালে নিবদ্ধ রাগ ললিত কালিন্দা গানটির রচনাকাল 14ই আশ্বিন 1895 খ্রিস্টাব্দ। পুষ্প বনে পুষ্প নাহি আছে অন্তরে
যাবার বেলা, জানি আমি জানি সে তব মধুর ছলের খেলা, জানি তুমি তারে ভুলিবে না কোনো মতে, যার সাথে তব হলো একদিন মিলন মেলা। এই কথাটি মনে রেখো। গানটির রচনাকাল 1921 খ্রিস্টাব্দ, রচনা স্থান শান্তিনিকেতন। রবি ঠাকুরের প্রেম পর্যায়ের খাম্বাজ রাগের ওপর বসন্ত গীতিনাট্যের এই গানটি স্বভাবতই আমাদের মন ছুঁয়ে যায়।
অচলায়তন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রূপক সাংকেতিক নাটক। এই নাটকের পরিচালনায় আছেন আমাদের দিদি দেবযানী মজুমদার, তবলায় আছেন শিখরেশ বাসু এবং কিবোর্ডে আছেন সাগ্নিক সমাদার। অচলায়তন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রূপক সাংকেতিক নাটক। এই নাটকের অভিনয়যোগ্য সংক্ষিপ্ত সংস্করণ গুরু। এই অচলায়তন নাটকের মূল ভাব হলো প্রথার সঙ্গে প্রাণের দ্বন্দ্ব। লোহার কপাট দিয়ে অচলায়তন নামক আশ্রমের বাঁধ দেওয়া হয়েছে। নিয়ম আর নিষ্ঠা সবাইকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। পঞ্চকের এই বাধা ধরা জীবন ভালো লাগে না। মহাপঞ্চকের মঞ্চে কোনো অর্থ নেই তার কাছে। সে পঞ্চককে বোঝায় নিজেকে অচলায়তনের ছাত্র হিসেবে পরিচয় দিতে গেলে মন্ত্র শিক্ষায় পারদর্শী হতে হবে। সোনপাংশুর দল কাজকেই প্রাধান্য দিয়েছে, এটাই ওদের স্বাধীনতা। গুরু অর্থাৎ আমাদের দাদা ঠাকুর প্রাণের নেতা, প্রাণের অধিনায়ক, পরম পুরুষ। প্রাণের সঙ্গে প্রথার লড়াই দাদা ঠাকুরের আসার পর অবসান ঘটে। অচলায়তনের প্রাচীর ভেঙে দিয়ে সেখানে প্রাণের প্রতিষ্ঠা করে। চরিত্র রূপায়ণে পঞ্চক, আমি রূপাঞ্জলি, সঞ্চিতা, মহাপঞ্চক নূপুর, সোনপাংশুর নূপুর ও রুবি, আর আমাদের দাদা ঠাকুর অনিতা। শুরু হচ্ছে অচলায়তন। তোমাদের এখানকার আচার আচরণ কিছুই পারলুম না। সে তো দেখতে বাকি নেই, তাই নিয়ে গলা ছেড়ে গান গাইতে হবে। আজ 7 দিন সেই বজ্র বিদারণ মন্ত্রটা তোমার মুখস্থ হলো না? বলো, ওম তট তট ওম তট তট তোটয় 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 স্পট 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 স্পোটায় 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 ঘুন ঘুন। কি হলো, চুপ করে রইলে যে? আচ্ছা দাদা, এই মন্ত্রটার ফল কি? এই মন্ত্রটা উচ্চারণ করলে 69 বার যদি উচ্চারণ করো তাহলে 90 বছর পরমায়ু হয়। ওরে বাবা, রক্ষে করো দাদা। একবার জপ করতে গিয়ে আমার 90 বছর পার হয়ে গেছে। আজ 2 বেলা জপ করতাম তো মরে গেছি মনে হবে। বেজে ওঠে পঞ্চমে কেঁপে ওঠে বন্ধরে ঘর, দুয়াই হতে দুয়ারে ঘর, কেউ মানে না। বেজে ওঠে পঞ্চমে কেঁপে
আমার দ্বারা মন্ত্র তন্ত্র কিছুই হবে না। ওকে কান্নার আওয়াজ শুনেছি, নিশ্চয়ই সুভদ্র। ওর খালি ভয়, ও ঠিক মতো মন্ত্র উচ্চারণ না করতে পারলে ক্রমশ পাপী হয়ে যাচ্ছে। আচ্ছা, প্রায়শ্চিত্ত করে নিলেই তো হবে, 20-25,000 প্রায়শ্চিত্ত করে নিলেই হবে। প্রায়শ্চিত্ত করতে ভারী মজা, এই একঘেয়ে জীবন আর কাটাতে হয় না, তাই না? আর এই পথ যে কোথায় গেছে, কোনখানে গেছে কেউই জানে না। এই পথ গেছে কোনখানে গো, কোনখানে না, কে জানে তা, কে জানে, কে জানে। পথ গেছে কোনখানে গো, কোনখানে না, কে জানে তা, কে জানে। কোন পাহাড়ের পাড়ে, কোন সাগরের ধারে, কোন পাহাড়ের পাড়ে, কোন সাগরের ধারে, কোন আষাঢ় দিন পানে না, কে জানে তা, কে জানে, কে জানে। পথ গেছে কোনখানে গো, কোনখানে না, কে জানে তা, কে জানে। এই পথ দিয়ে নিয়ে আসে যায় কোনখানে তা, কে জানে না, কে জানে। এই পথ দিয়ে নিয়ে আসে যায় কোনখানে তা, কে জানে না, কে জানে। কেমন যে তার পানি, কেমন হাসি খালি, কেমন যে তার পানি, কেমন হাসি খালি। যায় সে তাহার সন্ধানে না, কে জানে তা, কে জানে, কে জানে। পথ গেছে কোনখানে গো, কোনখানে না, কে জানে তা, কে জানে, কে জানে। পথ গেছে কোনখানে গো, কোনখানে না, কে জানে তা, কে জানে। ও কি রে, তোরা কখন পিছন থেকে এসে নাচতে শুরু করলি? আমরা নাচবার সুযোগ পেলেই তো নাচি, পা দুটো মোটে স্থির রাখতে পারি। আয় ভাই, আয় ভাই, ওকে শুনতে আমার কাঁধে করে নিয়ে আছি তো। ছুসনি ছুসনি, আমাকে ছুসনি রে, আমাকে ছুসনি। এই রে, ওকে অচলাটা নিয়ে ফুটে পেয়েছে। আমরা নিচু জাতি বলে আমাদের ছোবে না। আচ্ছা, আমাদের ছুলে কি তোমাদের গুরু রাগ করবেন? বলতে পারিনি। তোদের বড় দোষ হলো তোরা সব রকম কাজ করিস। আচ্ছা, তোরা চাষ করিস? চাষ করি বই কি, পৃথিবীতে জন্মেছি সেটা পৃথিবীকে খুব কষে বুঝিয়ে তবেই ছাড়ি তো। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, কাটে কাটে বেলা কাটে সকাল হতে সন্ধ্যে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, কাটে কাটে বেলা কাটে সকাল হতে সন্ধ্যে।
খেসারির ডালের চাষ করিস? করি বই কি, এখান থেকেই তো কাকু খেসারির ডাল তোমাদের বাজারে যায়। হ্যাঁ বুঝলো। লোহার চাষ করিস? করি করি করি, সব কাজ করি। সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। বাধা বাঁধন নেই মনে, বাধা বাঁধন নেই মনে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। দেখি বুঝি বুঝি কেবল ভাঙি করি জুঝি, দেখি বুঝি বুঝি কেবল ভাঙি করি জুঝি। ওরা সব কিছুতে বেড়াই করি সব সাজে, বাধা বাঁধন নেই মনে, বাধা বাঁধন নেই মনে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। পারি নাই বা পারি না হয় জিতে কিংবা হারি, আমরা পারি নাই বা পারি না হয় জিতে কিংবা হারি। যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে। আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে। আমরা কাঁধে ঘর বাঁধে থাকি তার মাঝে, বাধা বাঁধন নেই মনে, বাধা বাঁধন নেই মনে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। সর্বনাশ করলে রে, আমার সর্বনাশ করলে। এদের তালে তালে আমারও যদি পা দুটো কেমন নেচে নেচে উঠলো। ওই আলোতির ভরা নীল আকাশটা আমার শরীরে কেমন যে মায়া বুলিয়ে দিল, কি করে বলি। ও ভাই পঞ্চু, ওই যে দাদা ঠাকুর আসছে। দাদা ঠাকুর, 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 দাদা ঠাকুর। কি ভাই পঞ্চক যে, ওরা তোমার সবাইকে দাদা ঠাকুর দাদা ঠাকুর বলে ডাকলো, আমারও কেমন ডাকতে ইচ্ছে করলো দাদা ঠাকুর, দাদা ঠাকুর। এই একলা মোদের হাজার মানুষ দাদা ঠাকুর, এই আমাদের মনের মানুষ দাদা ঠাকুর। এই তো নানা কাজে, এই তো নানা সাজে, এই আমাদের খেলার মানুষ দাদা ঠাকুর, সব মিলনে বেলার মানুষ দাদা ঠাকুর। এই তো হাসির দলে, এই তো চোখের জলে, এই তো সকল ক্ষণের মানুষ দাদা ঠাকুর। এই তো ঘরে ঘরে, এই তো বাহির করে, এই আমাদের মনের মানুষ দাদা ঠাকুর, এই আমাদের মনের মানুষ দাদা ঠাকুর। এই একলা মোদের হাজার মানুষ দাদা ঠাকুর, এই আমাদের মজার মানুষ দাদা ঠাকুর। আচ্ছা দাদা ঠাকুর, এই অচলায়তনে বন্ধ দরজার মধ্যে হাজারো নিয়মের বেড়া যায়। নিয়ম মানতে না পারলে কঠোর শাস্তি। উত্তর পায় কোথায়? যা হবার তাই হবে। যে আমারে কাঁদায় সে কি অমনি ছেড়ে রবে? পথ যে কোথায় সেই তা জানে, যে ঘর যে ছাড়ায় হাত সে বাড়ায় সেই তো ঘরে লবে। উফ, সেই তো ঘরে যাবে। উফ, বুঝি মেঘ কি আনন্দ, মেঘ এবার বুঝি মেঘতপ্ত নীল আকাশ জুড়িয়ে যাবে। উফ ঠাকুর, আমার বুকের মধ্যে যে কি আনন্দ। She